দেখো রোদ্রে একদম হাঁটা যাচ্ছে না, প্রচণ্ড গরমের মধ্যে পুজোর কেনাকাটার ক্রেজ তোমরা বুঝতে পারছো, একদম ভিড়। মেট্রো বাজারে যেমন কিছু ভালো লাগে কালেকশন অ্যাকচুয়ালি সব কিছু। হ্যালো এভরিওয়ান, দিস ইজ চন্দা, ওয়েলকাম টু চন্দাস গুড লাইফ। আই হোপ ইউ আর ডুইং ওয়েল। আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগ থেকে স্টার্ট করলাম। আজকে যাচ্ছি শিলচর, কারণ তোমরা সবাই জানো যে পূজার কাপড় টাপড় কেনা হয়নি, তো ভাবছি আজকে যেহেতু একটা অফ ডে পেলাম, তো পূজার কাপড় টাপড় কেনা যাক। সো কিন্তু বৃষ্টি পড়ছে, অবস্থা নেই, দাঁড়িয়েছি অনেকক্ষণ থেকে। সো উইথ লটস অফ পজিটিভিটি এনার্জি ব্লগকে এখান থেকে স্টার্ট করি। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব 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 বেশি ভালো লাগবে। সো উইদাউট এনি ফার্দার অ্যাডু, লেটস গেট স্টার্টেড। আমি পৌঁছেছি শিলচর আইসিটিতে, একদম রোদ্রে অবস্থা নেই। আজকে শপিং পর্বটা স্টার্ট করছি ফ্যাশন সিটি থেকে। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখি কী কী কালেকশন আছে। সো আমাদের শপিং স্টার্ট হয়ে বাচ্চা পার্টি, অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখন আমরা আছি ফ্যাশন সিটিতে, অ্যান্ড শপিংটা স্টার্ট হলো ফাইনালি। জানি না পছন্দ হবে কি না, একদিনের জন্য কি আর কিনবো, লোকজন এত দিন থেকে শপিং করেও কিছু সিলেক্ট হয় না। সো গো ফর দ্য বেস্ট। সো আমরা ফ্যাশন সিটি থেকে বেরিয়ে পড়েছি, খাস কিছু লাগেনি। এখন যাচ্ছি নেক্সট মেট্রো বাজারে, দেখি কিছু পছন্দ হয় কি না। অনেক বেশি রোদ্র, রামকৃষ্ণনগরে এত বৃষ্টি ছিল, আর এখন দেখো রোদ্রে একদম হাঁটা যাচ্ছে না, প্রচণ্ড অন্যকে। আমি থেকে আসছিলাম, তো ওদের সাথে কোনো কন্ট্যাক্ট হয়নি, এখানে এসে বেরিয়ে ঘরের মানুষ অনেক দূরে এসে। তো তোদের শেষ তো যাবি, আমি একটু পরে যাবো, যা বিকেলে দেখা হবে। বাই। গরমের মধ্যে পুজোর কেনাকাটার ক্রেজ তোমরা বুঝতে পারছো, একদম ভিড়। মেট্রো বাজারে ঢুকেছিলাম কিন্তু কারেন্ট নেই, অনেক বেশি সাফোকেশন ফিল হচ্ছিল। আমি বেরিয়ে পড়েছি, দেখা কোথায় যাওয়া যায়। যে নিউলি ইনগ্রেটেড ভিডিও সেন্ট্রাল রোডে, তো দেখা যাক। আই হোপ এখানে কিছু একটা পছন্দ হয়ে যাবে। মাত্র 149 টাকায় যদি 2500 টাকার কেনাকাটা করেন, 90 টাকা এমআরপি। সো আমরা দুটা বাচ্চাদের জন্য সিলেক্ট করে নিয়েছি, এখনও কনফার্ম করিনি কোনটা নেব। অ্যান্ড এখানে অনেকটা কুর্তি আছে, রেগুলার ইউজের জন্য অনেকটাই ভালো লাগবে। আর এই সাইডে দেখো অনেকটাই কুর্তিজ আছে, এই কুর্তিটা অনেক বেশি ভালো লেগেছে এটা। তো এটা সাইজ তো আমার হবে না মনে হচ্ছে, 2M লিখা, 2M হবে না, এটা সাইজটা অনেকটাই ছোটো। অনেক বেশি খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, জলদি জলদি বেরিয়ে পড়েছিলাম। এখন এটা পছন্দ হয়েছে, কিনে নিয়ে চলে যাবো, এখান থেকে বেরিয়ে পড়বো। হার্টের অবস্থা নেই, মন মতো একটা কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেলাম, মেরিন্ডা। আই লাভ মেরিন্ডা। সো ওখানে একটু সময় খেয়ে দিয়ে আবার বাজার সাইডে যাবো, কারণ অনেক কিছুই বাকি রয়ে গেছে, খালি একটা মানে আইটেমই কেনা হয়েছে এখন অবধি। অনেক বেশি খিদে পেয়ে গেছে, অলরেডি 2:30 হয়ে গেছে। তো যাচ্ছি এখন আমি বার্ড ক্যাফেতে, অবভিয়াসলি নিউলি ইনগ্রেটেড ক্যাফে, সবাই জানো। তো আজকে লাঞ্চ করে ভাবলাম, অনেক প্রচুর ট্রাফিকও প্রচুর, আর যে জায়গাতে যাচ্ছি অনেক বেশি ভিড়। তো টায়ার্ড হয়ে যাবে, মুখ দেখে বুঝতে পারি খুব ভালো হয়ে গেছে। তো আগে খাওয়া দাওয়া করি, তারপর বাকি শপিংগুলো করবো। তো পৌঁছে গেছি রাঙ্গেরখাড়ি পয়েন্টে, এখানে আছে বার্ড ক্যাফে। তোমাদের সাথে শেয়ার করি, বাইরে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। সো যাই, শেয়ার করি।
টেস্ট করে দেখি কীভাবে কীরকম হয়। অ্যান্ড পোলার মোমোটা তো অনেকটাই শুনেছি, তো টেস্ট করে আজকে দেখি নিই কীভাবে হয়। তো এটা দেখি। চলে এসেছি লাভার কেফের স্পেশাল ডিশ কুলার মোমো, আর এখানে দিয়েছি আমি চিকেন দম বিরিয়ানি। সো টেস্ট করে দেখা যাক। অ্যান্ড আই এম টু মাচ এক্সাইটেড ফর দিস। সো আমি টেস্ট করবো অ্যান্ড তোমাদের ভিডিওটা দেখে নেবো। লাভার কেফে থেকে বেরিয়ে এখন যাচ্ছি আবার প্রেমতলা, কারণ আমার জন্য কুর্তি একটাও কেনা হয়নি। তো এখন দেখবো, টাইমও নেই, অলরেডি 3:45 বেজে গেছে। অ্যাকচুয়ালি আমার আস্তে আস্তে লেট হয়ে যায়, অনেক বেশি কালো করেছি, বৃষ্টি আসবে মনে হচ্ছে। জানি না আজকে আমার কেনাকাটা হবেও কি না। দুজনের জন্য জাস্ট কেনা হয়েছে, এখন দেখা যাক যাচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা আইটেমে অনেক কিছু ভালো লাগলো। তো তোমরা ইভিনিং কিংবা লাঞ্চ যে কোনো টাইমে এসে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। অ্যান্ড আমাদের শিলচরের মধ্যে প্রথমবারের মতো কুলার মোমো এসেছে, তো তোমরা ট্রাই করতে পারো। অনেক বেশি টেস্টি ছিল। আমার তো পার্সোনালি অনেক কিছু ভালো লেগেছে, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সো এখন থেকে প্রেমতলা যাওয়া যাক আর দেখি কী পাই কি না। আমাদের কেনাকাটা এখানেই শেষ। এমন কিছু কালেকশন ভালো লাগেনি, হয়তো মেবি আমি সব কিছু এক্সপ্লোর করতে পারিনি, তো টাইম একদমই নেই। অ্যান্ড দুটো কুর্তি আমি ভিডিওতে শো করে যেটা একটা নিয়ে নিয়েছি। অ্যান্ড আসলে মন থেকে এরকম ফিলিং আসছিল না কিছু একটা নেবো, একদমই ভালো লাগছিল না। যেহেতু আজকে এসেছি তাই একটা কুর্তি নিয়ে নিলাম। অ্যান্ড চলো এখন বাসায় যাওয়া যাক, আমি খুব বেশি টায়ার্ড, ঘর থেকে বারবার কল আসছে। অ্যান্ড এখান থেকে ভিডিওটাকে কন্টিনিউ করি, হয়তো এন্ড করে দিতেও পারি। সো চলো কন্টিনিউ করা যাক।